আসসালামু আলাইকুম। আমি দেখাবো আপনাদের আমার টুল বক্সটা দেখাবো। যারা এর আগেও আমাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে ভাই আপনার টুল বক্সটা দেখতে চাই, যে বেসিক কি টুল বক্সে কি কি থাকা দরকার। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে বলতে পারেন, বা একটা রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনের টেকনিশিয়ান হিসেবে বলতে পারেন, বা একজন ইলেকট্রিশিয়ান হিসেবে বলতে পারেন। তো টুল বক্সটা আমি ওপেন করে দেখাবো আমার টুল বক্সে কী কী আছে। তো এই জিনিসটা তো এটা সবাই চিনেন, এটা আমার কম্বিনেশন প্লেয়ার্স। তো এটা আমার সব ধরনের কাজে ইউজ করতে পারি। তারপরে আমার টুল বক্সে আছে এই যে মিনি একটা হেক্সো ব্লাড। এটা দিয়ে দেখা গেল যে অনেক আমার টুল বক্সে ছোটো বড় বড় হেক্সো ফ্রেম আমার আটতে অনেক আটানো যায় না এই জায়গায়, এই জন্য আমি ছোটো সাইজে একটা কিনে নিচ্ছি। এটা আমি আপনারা দারাজ থেকে পাবেন অথবা নবপুর গেলে অনেকে পাবেন। জিনিসটা অনেক সুন্দর, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। যারা এয়ার কন্ডিশনার ড্রেন লাইনের কাজ করতে যায় তাদের কাজে লাগে এই প্লাস্টিক কাটার জন্য। তারপরে আমার এই যে টেস্টার, ওটা তো সবাই চিনেন। তো এই যে আমার কাটিং প্লাস, এই কাটিং প্লাসটা এটা আমার কাটিং প্লাস। তো এখানে আমার আরেকটা জিনিস আছে, এই যে আমার নোজ প্লাস। এটা তো সবাই চিনেন যে ছোটোখাটো জিনিস ধরার জন্য এই নোজ প্লাসটা আমরা ইউজ করি। তারপরে আমার আছে একটা, এটা কম্বিনেশন প্লাস ছোটো সাইজের। তারপর আমার এই যে একটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস, আমার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস, যারা আমরা কেবেলের উপরে প্লাস্টিকটা ইনসুলেশনটা ছাড়াতে পারি না, অনেকেই এই কম্বিনেশন প্লাস দিয়ে টান দিয়ে শিখতে পারে। যারা আমরা প্রফেশনাল কাজ করি না, সব সময় অনেক কাজ করি না, যারা শুধুমাত্র ইলেকট্রিক্যালের কাজ করে তারা ওটা এক্সপার্ট হয়, তাদের জন্য আসলে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা এই জিনিসটার নাম ওয়্যার স্ট্রিপার। ওয়্যার স্ট্রিপার এর কাজটা আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে করতে হয়। ওয়্যার স্ট্রিপার ধরেন যে একটা কেবেল, এই কেবেল থেকে অনেকেই যদি আমি এই কাটিং প্লাস দিয়ে অনেকেই তার কাটতে ওদের অনেক প্রবলেম হয়, অনেকভাবে এইভাবে কাটতে পারে না, আমার নিজেরই অনেক প্রবলেম হয়। আর সেই ক্ষেত্রে আপনি করবেন কি, এই কাটিং প্লাস দিয়ে প্রথমে এটা তার কাটাও যায়। এই যে বিভিন্ন খুব আছে, এই খুবের মধ্যে এরমভাবে ধরবেন, ধরিয়ে জাস্ট এদিক দিয়ে সামনে টান দেবেন, দেখবেন সুন্দরভাবে ছিঁড়ে যাবে। তারপরে এই যে সুন্দরভাবে ছিঁড়ে যাবে। তার মাঝখানে আপনার একটা জয়েন্ট দেওয়া দরকার, বড় একটা ইলেকট্রিক কেবল আছে, এই জায়গায় করবেন কি মাঝখানে এটা দিয়ে সুন্দর করে ধরবেন। সাইজ আছে বিভিন্ন সাইজ অনুযায়ী ফাঁকা করে নেবেন, মাঝখানে তারটা আপনি পেঁচায় নেবেন এরকমভাবে। তো এটা আমার কাছে এই জিনিসটা খুবই পছন্দের জিনিস। আমি যখন ক্লাস 9-এ পড়ি সেই সময়টা আমি কিনেছিলাম 220 টাকা। তো এখন হয়তো 160 টাকা 120 টাকা এরকম পাওয়া যায়। তো সবাই কিনে নেবেন, এই জিনিসটা খুবই সুন্দর একটা জিনিস, আমার খুবই পছন্দের জিনিস। এটার নাম হচ্ছে ওয়্যার স্ট্রিপার। আরও এক টাইপের আছে, ওটা এরকম চাপ দিলে সামনের দিকে ছিঁড়ে যায়। তো আমার কাছে এটাই ভালো লাগছে, আপনারা এটা নিতে পারেন। তারপরে আমার কাছে একটা হ্যামার আছে, এই হ্যামারটা অনেক কাজে লাগে। আমার আছে একটা সোল্ডারিং আয়রন। এটা আমার 25 ওয়াটের কারণ কি, ছোটো ছোটো সার্কিট ব্রেকারতে এটা দিয়ে কাজ করা অনেক ভালো হয়, যাতে কোনো আইসি টাইসি নষ্ট না হয়ে যায়। এটা আমার ক্লাস 6-এ থাকতে আমি কিনছিলাম, অনেক দিন আগে, প্রায় এর বয়স প্রায় 10-15 বছরের 15-20 বছরের বয়স হয়ে গেছে। এটা আমার তারটা ছিঁড়ে গেছে, এখন অনেক দিন ধরে কাজ করি না, এই জন্য যখন কাজ করি ওই সময় তার কেবলটা লাগাই নেব আমি। তারপরে আমার স্টার স্ক্রুড্রাইভার, এগুলো তো কমন জিনিস, সবাই চিনেন। আর আমার ড্রিল মেশিন আলাদা বক্স আছে। আর তারপর এই যে একটা ইম্পর্টেন্ট জিনিস, তো এই জিনিস দিয়ে আমি ক্লিপ অন মিটার, আমরা সবাই চিনি এই ক্লিপ অন মিটারের কাজ কি। তো এটা দিয়ে আমি এম্পিয়ার ভোল্ট সব কিছু মাপতে পারি। এই জিনিসটার দাম আসলে বেশি একটা না, আপনারা নবাবপুরে যদি যান এই জয়কালী মন্দিরের বিসিসি রোডের ওখানে 500-600 টাকা হলে এটা পেয়ে যাবেন। সবাই কিনে নেবেন যারা ইলেকট্রিক্যালের কাজ করেন এবং কি রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনের কাজ করেন। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, মানে এটা ছাড়া আপনার কাজই করতে পারবেন। যখন কম্প্রেসরে গেট চার্জ করবেন বা লাইন দেবেন, দেখবেন কত অ্যাম্পিয়ার নেয়, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এটা কিনে নেবেন সবাই। তারপরে আমার এগুলো অনেকগুলো আছে, এটা আমার অ্যাডজাস্টেবল রেঞ্জ। তারপরে এই জিনিসটা তো সবাই চিনেন, টিউব বেন্ডার।
রেফ্রিজারেটরের কাজ করতে গেলে টিউব বাঁকানোর জন্য ওই কনডেন্সার এই ব্যাপারটা কাজ করার জন্য এই জিনিসটা ব্যবহার করতে হয়। এটা সবাই চিনেন আপনারা, এটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটার দাম 100-150 টাকা, 80-90 টাকা পাওয়া যায়। তারপর সবচেয়ে আরেকটা জিনিস আছে, মজার জিনিস। এই জিনিসটা আপনারা অনেকেই মনে করেন যে আমি আসলে যখন এয়ার কন্ডিশন কাজ করতে যাব, রেফ্রিজারেটর কাজ করতে যাব, ওই সময় আমি কিভাবে কপার পাইপ জয়েন দেবো। আমার তো বড় অক্সিজেন সিলিন্ডার নাই, এসিটিলিনের সিলিন্ডার নাই। তাদের জন্য ঠিক 300-350 টাকার মধ্যে এটা পাওয়া যায়। তো এই ছোটো ছোটো ক্যান পাওয়া যায়, এর ভিতরে 150 টাকা করে ওর ভিতরে লাগায় আপনি এরকমভাবে এটা দিয়ে গ্যাস ওয়েল্ডিং করতে পারবেন। কপার পাইপে জয়েন দেওয়ার জন্য এটা অনেক ভালো একটা জিনিস। আমার এই জিনিসটা অনেক দিন ধরে ইউজ করতেছি। তো এটা আমি একদিন আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো কীভাবে ওয়েল্ডিং করতে হয়। তারপরে আরেকটা জিনিস খুবই প্রয়োজনীয়, এলএনকি দিয়ে আপনি যখন গ্যাস চার্জ করতে যাবেন ফ্রিজ, এসির, এবং কি এসি ইনস্টল করতে যাবেন, ওই সময় এই জিনিসটা খুবই প্রয়োজন। এটা ছাড়া করতেই পারবেন না এসি ইনস্টলেশন। তারপরে আমার একটা মেজারিং টেপ, এটা সবাই চিনেন। মেজারিং টেপ ছাড়া তো একটা ইঞ্জিনিয়ার বলে, টেকনিশিয়ান বলে তাদের কোনো কাজই করা সম্ভব না। তাই এই জন্য একটা সবাই মেজারিং টেপ সবাই কিনে নেবেন, 30-35 টাকা হলে হয়ে যায়। তারপরে কেবেলটাইও একটা ইম্পর্টেন্ট জিনিস। যখন কেবেলিংয়ের কাজ করতে যাবেন এই কেবেলটা এটা অনেক কাজে লাগে। একটা কেবেলটাই এগুলো এক প্যাকেটের মধ্যে 100-200 এরকম থাকে। একটা কেবেলটাই কিনে নেবেন। এরকমই আমার রয়েল বোল্ট, বিভিন্ন রয়েল বোল্ট আছে। যখন আমি কাজ করতে যাই দেয়ালের ভিতরে, যখন কোনো প্যারাক ঢোকানোর জন্য, স্ক্রু ঢোকানোর জন্য রয়েল বোল্টটা অনেক কার্যকরী। তো আরও অনেক কিছুই আছে, যেটা আসলে অত কিছু বলা যায় না, তো দেখে নেন। তো আরও অনেক টুলস আছে যেগুলো এক জায়গায় এই টুল বক্স আমার আটে না। তো এই জিনিসগুলো আমার আসলে প্রয়োজনের জন্য নিয়ে যায়, যখন কোনো কাজে থাকে, কাজ থাকে ওই জায়গায় একটা টুল বক্স হলেই যথেষ্ট। যারা এয়ার কন্ডিশন রিলেটেড কাজ করতে চান বা ইলেকট্রিশিয়ান, আমি মনে করি প্রত্যেকের এরকম একটা টুল বক্স থাকা দরকার। এই টুল বক্সটা আমার অনেক পছন্দের একটা টুল বক্স। এটা আমার একটা ফেয়ারের মধ্যে একটা চাইনিজ একটা কোম্পানি এসেছিল, তাদের কাছ থেকে ওদের স্যাম্পল ছিল, ওদের কাছ থেকে আমি এটা কিনে নিয়েছি। এটা এখন মার্কেটেও পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, দারাজে পাবেন, আলিবাবা এক্সপ্রেসে পাবেন, অ্যামাজনে পাবেন। তো একটা চাইনিজ একটা প্রোডাক্ট। তো এটা অনেক হেভি, ছোটো মোটো খুব সুন্দর জিনিস। তো আশা করি আমার সব টুলসগুলো কিনতে আপনার প্রায় 1,000-2,000 টাকার মধ্যে বেসিক টুলসগুলো পাবেন। আর এই কভার টভার সব কিছু কিনতে গেলে 3-4 হাজার টাকা লাগবে। এই হলে আপনি রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশনিং বা ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতে পারবেন। তো আমার ভিডিওটা শেষ করতেছি। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। আসসালামু আলাইকুম।